ফুলকি, এই ফুলকি, তাড়াতাড়ি আয়, দেখ তোর বাবার কি হয়েছে। কি হয়েছে মা? কি হয়েছে বাবার? কি গো, তোমার কি হয়েছে? তুমি এরকম করছো কেন? আরে মা, বাবার তো হিচকি তুলছে, মনে হয় গলায় মাছি ঢুকে গেছে। না রে, মাছি না, মনে হয় মশা ঢুকে গেছে। তোমার কিছু করতে হবে না, যে শুয়ে পড়ে যাও, যাও। মা চলো, বাবা শুয়ে পড়তে বললো। এই দাঁড়া, আমার কাছে একটা উপায় আছে হিচকি বন্ধ করার। এক গ্লাস জল নিয়ে আয় তো। এই না আমার জল। আরে আমায় না, আমায় না, তোর বাবাকে দে। আমি জল খেয়েছি, আমি আর খাবো না জল। জল খেলেই হবে না, নিয়ম করে জলটা খেতে হবে, তবে তো হিচকিটা কমবে। তুমি নাকটা টিপে 5 বার জলটা খাও, দেখবে হিচকিটা কমে যাবে। যত সব। মা, বাবাকে জলের বদলে স্প্রাইট দিলে হয় না? হ্যাঁ, ওটাই বাকি। তোর বাবা ঠিক থাকলে দেখলি অন্য কিছু বলতো, এক ঢোকে সব সেরে যেত। তখন থেকে তোমরা কি কি সব বলে যাচ্ছ? হ্যাঁ, স্প্রাইট খাও, এ খাও, প্যাক খাও। আমার অবস্থাটা দেখেছো? দেখো তো কি অবস্থা আমার। না, 5 বার নাক টিপে ঢোক খেয়ে নাও। খাওয়া যায় এরম ভাবে জল? জল খাওয়াচ্ছে? এ মা, বাবা তো খেতেই পাচ্ছে না। বাবা গ্লাসটা মুখের সামনে ধরো, যেই হেঁচকি হবে সাট করে মেরে দেবে। মুখের ভাষা দেখো না, সাট করে মেরে দাও না, অমনি সাট করে। এ নাও, জলটাকে এবার খেয়ে নাও তো 5 বার ঢক ঢক করে। হয়েছে? মা দেখো, বাবার হিচকি বন্ধ হয়ে গেছে, তুমি তো ডাক্তার হয়ে গেলে। আরে না, ওগুলো আমার মার থেকে শেখা, বুঝলি? কাজ হবে না মানে? মা ওই দেখো, আবার চালু হয়ে গেছে, এবার কি করবে? আর একটা উপায় আছে, বুঝলি? রান্নাঘর থেকে মধু শিশিটা তাড়াতাড়ি নিয়ে আয় তো। মা, মধু, কি মজা, আমিও খাবো। আর এই অবস্থা, আর তোর খুব মজা না? তুমি থামো না, ও তো বাচ্চা মানুষ, ওর কথা ধরলে হয়? অর্ধেক তো থেমেই গেছি, বাকি টুকুও থেমে যাব, বুঝলি? এ নাও, এইটুখানি মুখে দাও, দেখবে কমে যাবে। মা, বাবার মনে হয় পটি পেয়েছে। ফুলকি, দেখ তো এটা খেয়ে কি হয়েছে। মা, এটা কি? দেখি, দে তো, আমি একটু খেয়ে দেখি। এ বাবা, তুই মধুর জায়গায় ক্যাস্টর অয়েলটা নিয়ে এসছিস? আমি এটা মাথায় মাখবো বলে রেখেছিলাম, একটা কাজ যদি তোকে দিয়ে হয়। সার, আমি গিয়ে নিয়ে আসছি। আমায় বিষ খাইয়ে মারার প্ল্যান করছো, তাই তো? মারো না, মারো। এমনিতেই তো ঘাটের দিকে পা বাড়িয়ে আছি। এ নাও, এটা মুখে দাও। আগে তুমি খাও। ঠিক আছে, আমি খাই, দাও। হ্যাঁ ঠিক আছে, নাও। মা, বাবার হিচকি একদম থেমে গেছে, তুমি তো ডাক্তার হয়ে গেলে। আরে আমার মার থেকে শেখা, এগুলো হবে না কেন? কাজ তো হতেই হবে। মা ওই দেখো, আবার চালু হয়ে গেছে, এবার কি করবে? সত্যি রে, এর তো থামার নামই করছে না, কি করি বলতো?
একটা কাজ করো, আমায় একটা প্লাস্টিকের ব্যাগ দাও, এভাবে নিয়ে করো। দে তোর টোটকাটাও করে দেখি, দে। মা, কমে গেছে কমে গেছে কমে গেছে। দাঁড়া একটু দাঁড়া, দেখি। ওই দেখ আবার চালু। হ্যালো, কখন থেকে ভাবছি তোমাকে ফোন করব, তোমার ফোনটা লাগছেই না। কেন? আরে সকাল থেকে মনে করছি তোমাকে একটু ফোন করব, কথা বলবো। কাউকে মনে করলে কি খুব ভীষণ খাই গো, তাই। পিড়িতের লোকের তো অভাব নেই, মনে করবে একজন আর বাড়ি শুধু সব লোকের হয়রানি হবে না এত রাত বেড়েতে। চল তো চল শুয়ে পড়ি, যা খুশি করুক গে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? ভালো হলেও কমেন্ট করো, খারাপ হলেও কমেন্ট করো। যদি খারাপ হয় সেগুলোকে শুধরে নিতে চেষ্টা করব। সাথে থেকো, পাশে থেকো, উৎসাহ পাবো।